সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বেবি শোরুমের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আপনারা দেখতে পাইবা খুব সুন্দর সুন্দর টয়। এটা হইল পাখি। এখানে কিন্তু ব্যাটারি আছে। এই পাখির নিচে ব্যাটারি আছে। এটার এমআরপি আছে 549 রুপিস। এটা কিন্তু আমি অন করছি। কি সুন্দর সাউন্ড করছে বন্ধুরা। এটা খুব সুন্দর টয়, বেবি সফট। এটার ইলেকট্রিক, এটা কিন্তু আমি অন করছি। এটা অফ করলাম। এটার ক্যাপাসিটি হইল এই রুমালটা 2 হাত দিয়ে উপরে উঠায় নিচে নামায়। এটা হইলো তার ক্যাপাসিটি। এটার ফাংশন আছে আর মিউজিক আছে, প্লাস লাইট সিস্টেম আছে। এটার ফাংশন হইল, প্রিয় ভিউয়ার্স, এটার ফাংশন হইল এইটা মুখে যেটা, এইটা বস। এটা আমি কিন্তু এখন অন করতেছি। এটাও কিন্তু সেম ফাংশন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টয় আছে। খুব সুন্দর হইল মাস্ক। ₹399। খুব সুন্দর একটা মাকড়, ₹195। এখানে কিন্তু অনেক হেভি কোম্পানির গান আছে। ₹1495।